হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আমরা এখন আছি চট্টগ্রামের ফয়েজ লেক। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা লেকের ভিতরে অবস্থিত। এই ওয়াচ টাওয়ারের ভেতরে দাঁড়িয়ে মোটামুটি লেক সহ আশেপাশের সৌন্দর্যটা ভালোই উপভোগ করা যায়। ফয়েজ লেকের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। মনে হয় যেন ছবির মতো সব কিছু। আমরা এখানে দাঁড়িয়েছিলাম বোটের জন্য। বোট আসলে আমরা চলে যাব ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে। আমরা বোটে উঠে গেলাম। দুই পাশে উঁচু নিচু ছোট বড় পাহাড় আর মাঝখানে লেক। বোট ভ্রমণে সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ লাগছে। ফয়েজ লেক ভ্রমণ সম্পর্কে কিছু ইনফরমেশন। বড়দের এন্ট্রি ফি ৩০০ টাকা, সাথে পেপসি আইসক্রিম ফ্রি। এছাড়াও ছোটদের এন্ট্রি ফি ২৫০ টাকা, সাথে পেপসি আইসক্রিম ফ্রি। এছাড়াও এর ভেতরে বিভিন্ন ধরনের রাইডস আছে। প্রতিটি রাইডস ফি ৫০ টাকা মাত্র। আমরা যেহেতু সি ওয়ার্ল্ডের টিকিট নিয়েছি, তাই আমাদের পার পারসন টিকিটের মূল্য ছিল ৬০০ টাকা। এখানে প্রবেশ সহ সি ওয়ার্ল্ডের সকল রাইডস ও পেপসি আইসক্রিম ফ্রি ছিল। আপনারা যারা শুধুমাত্র ফয়েজ লেকে প্রবেশের টিকিট নেবেন, তারা চাইলে ঘন্টাপ্রতি ১০০ টাকা দিয়ে বোটে করে এই লেকের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা সি ওয়ার্ল্ডে চলে আসছি। এখানে আছে শুধুমাত্র সুইমিং পুল। আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুলের মধ্যে ছোট বড় ব্যাঙের ছাতা দেখা যাচ্ছে। আসলে এগুলো কিন্তু ব্যাঙের ছাতা না, এগুলো হলো ব্যাঙের ছাতার মতো দেখতে এক ধরনের ঝর্ণা। এছাড়াও এর ভেতরে স্লিপারও আছে। এটা হলো আরেকটা স্লিপার। এই স্লিপার বড়দের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কত মজা করে স্লিপ কাটছে। এইবার আমরা চলে আসছি পঙ্খিরাজের ঘোড়ায় চড়তে। আমার ছোট্ট পরীটাকে নিয়ে চাঁদের দেশে ঘুরতে যাওয়ার জন্য উঠে পড়লাম পঙ্খিরাজের ঘোড়ায়। আমরা কিন্তু একারা ঘুরতে যাচ্ছি না, আমাদের সাথে আরও এক দল আছে চাঁদের দেশে ঘুরতে যাওয়ার জন্য। ঘোড়ায় চড়ার সময় আমরা ছোটবেলায় যে ছড়াগুলো পড়তাম, এগুলোই মিউজিক দিয়ে গানের মতো করে বাজাচ্ছিল। শুনতে বেশ ভালোই লাগতেছিল। মনে হচ্ছিল ছোটবেলার স্মৃতিতে ফিরে গেছি। কপিরাইট ক্লেমের কারণে এগুলো এখানে দিতে পারিনি, তবে শুনতে কিন্তু দারুণ লাগতেছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করতে একদমই ভুলবেন না।